ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কলকাতার একটি বিখ্যাত জায়গা কলকাতা এয়ারক্রাফট মিউজিয়ামে। তো এটা ভারতের মধ্যে দ্বিতীয় বৃহত্তম এয়ারক্রাফট, আর এটা ইনোগ্রেট হয়েছে কিছুদিন আগেই, জুন মাসে। তো আপনারা জানেন, আমার অনেক ভিউয়ার্স আছে যে এটা স্টার্ট হয়েছে সেটা জানে না। তো তার জন্য আমি ভাবলাম যে আপনাদের এই মিউজিয়ামটা সম্পর্কে টোটাল গাইড দিই এবং নতুন করে এই ভিডিওটা বানাই। তো বন্ধুরা, বাড়ি থেকে যখন আমি বেরিয়েছিলাম তখন কোনো বৃষ্টি ছিল না, আবহাওয়াটা খুব ভালো ছিল। কিন্তু রাস্তার মাঝখানে বৃষ্টি চলে এসেছে, আর এখানে বৃষ্টির কারণে আমি ভালো আপনাদের হোটেল দিতে পারছি না। কিছুক্ষণ পর বৃষ্টি চলে এসেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং শেয়ার। বন্ধুরা, এয়ারক্রাফটের মিউজিয়ামটা বিশ্বসারণী থেকে 300 মিটার দূরে। আর যেখানে এয়ারক্রাফট মিউজিয়ামটা অবস্থিত, এই মিউজিয়ামের এই জায়গাটাকে ধরে বিজে ব্লক, নিউ টাউন বিজে ব্লক। চলুন দেখতে থাকুন। এ হলো এয়ারক্রাফট মিউজিয়ামের এন্ট্রি গেটটি। গেটের বাঁদিকে আপনারা টিকিট কাউন্টারটি পেয়ে যাবেন। স্টুডেন্টদের জন্য ফ্রি এন্ট্রি, কিন্তু সঙ্গে স্টুডেন্টদের আই কার্ড নিয়ে যেতে হবে, এবং বাকিদের জন্য এন্ট্রি ফি 30 টাকা করে প্রত্যেককে দিতে হবে। মিউজিয়ামটি টুইসডে টু ফ্রাইডে 2:30 থেকে 8:30 পর্যন্ত খোলা থাকে, এবং স্যাটারডে টু সানডে 2 থেকে 8:30 পর্যন্ত খোলা থাকে। প্রবেশ করতেই আপনারা বাঁদিকে সেই যুদ্ধ বিমানটি পেয়ে যাবেন, যেটা কার্গিল যুদ্ধে অন্যতম ভূমিকা পালন করেছিল। এই বিমানটি ভারতের নেভিতে কর্তব্যরত ছিল, এবং বিমানটির নাম ছিল টাপুলেভ 142M। বিমানটি 8টে প্রপেলার এবং 4টে ইঞ্জিন দ্বারা উঠত, এবং বিমানটির সামনের নজেলটা দিয়ে শত্রুদেরকে আক্রমণ করত। 1988 সাল থেকে 2017, দীর্ঘ 29 ইয়ার্স এই বিমানটি ভারতের নেভিতে বিশেষ দায়িত্বভাবে কর্তব্যরত ছিল, এবং টোটাল ফ্লাই করেছে 30,000 ঘন্টা। বিমানটির পেছনের দিকে বিমানে এন্ট্রি করার দরজা রয়েছে, আর সামনের দিকে এক্সিট করার দরজা। বিমানটির ভেতরে ফটো বা ভিডিও তোলা নিষেধ রয়েছে, তাই ভিডিওতে ভেতরের টেকনিক্যাল সিস্টেমগুলো আপনাদের দেখাতে পারিনি। বিমানটার বাঁদিকে রয়েছে চিলড্রেন পার্ক। ছোট বাচ্চাদেরকে নিয়ে এলে ওরা বোর হবে না। দুপুরের দিকে খুব সানসেট থাকে, তাই আমি আপনাদের রিকমেন্ড করব যে আপনার 3টে থেকে 4টের মধ্যে ওখানে যাওয়ার জন্য। আর এর আগে গেলে আপনাদের একটু অসুবিধা হবে রোদের জন্য। বিমানটা ঠিক সামনের হুইলের নিচে বিমানের পাইলটদের এন্ট্রি করা এবং এক্সিট করার গেট। যদি বিমানের কোনো ইমার্জেন্সি হয়, তাহলে এই গেট দিয়ে ওঠানামা করা হয়। বন্ধুরা, এখন আমি বাড়ি চলে এসেছি। তো ডিউ টু হেভি রেইনফল আমি ভালোভাবে ভিডিও শ্যুট করতে পারিনি। যতটুকু পেরেছি ততটুকু আপনাদের দেখাতে চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা এতটুকুই হবে। আর ভিডিও দেখার পর আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাবেন যে ভিডিওটা কীরকম হয়েছে। আর আপনারা তো ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। তো
আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিভাবে আমি মোটিভেট হব, কিভাবে আপনাদের জন্য ভালো ভিডিও নিয়ে আসবো, আর নতুন নতুন আপডেট কিভাবে পাবেন আপনারা যদি সাবস্ক্রাইব না করেন। তাহলে আপনাদের কি করতে হবে, সাবস্ক্রাইব করে নিতে হবে। তো চলুন সবাই সাবস্ক্রাইব করে নিন, আর আজকের ভিডিওটা এতটুকুই।